আপনি দেখেন তো এই জায়গায় কোনো ক্ষতি হয়েছে কিনা। এটা তো স্টিলের না, এটা কিন্তু ফাইবারের। এখানেও কোনো ক্ষতি হবে না, এখানেও কোনো ক্ষতি হবে না, আপনার বিন্দু পরিমাণ কিন্তু স্কেচ পড়বে না। হলুদ করতে পারবো কিনা আমি শুধু আপনাদেরকে হলুদ ট্রাই করে দেখাবো, কারণ আপনারা ব্লেন্ডারের সবচেয়ে এই একটা আপনার ভালো ভালো দেখা দিই মোটামুটি হলুদ এখান থেকে মনে করেন এই জায়গাটা এভাবে দিয়ে দিলাম, পাইছেন? আনাম নাকি ভাঙছি ভাই? আনাম। আনাম দিছি না? তো অনেক সময় দেখবেন যে ব্লেন্ডার একদম 100% যে পিওর যে হলুদরা হয় সে হলুদরা কিন্তু আপনার এখানে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চমৎকার দুইটা ব্লেন্ডার দেখাবো, যেটা 2023-এর সবচেয়ে কোয়ালিটিফুল ব্লেন্ডার। হ্যাভেলসের 4 জগ প্লাস হচ্ছে আপনার আকর্ষণীয় কিন্তু একটা কালার দেখাবো, ইন্ডিয়ান একটা হ্যাভেলসের ব্লেন্ডার দেখতে পারবেন আপনারা। সেটা হচ্ছে 3 জগ প্লাস 4 জগের, আর এটার ভিতরে আজকে আস্থা হলুদ কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে আমরা করে দেখাবো। তো দর্শক, যেটা বলছিলাম, আপনারা কিন্তু নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে দেখতে পান যে আমরা একটু বেশি পরিমাণে কিন্তু আপনাদেরকে ব্লেন্ডার দেখাই। ব্লেন্ডারটা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস। আর আজকে আপনাদেরকে আমরা যে ব্লেন্ডারটা দেখাবো ইনশাল্লাহ সবচাইতে বাজারের সবচাইতে কোয়ালিটিফুল ব্লেন্ডার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যার নাম শুনলেই অবশ্যই আপনারা সবাই একটু না একটু স্বস্তি পান যে না পরে মানে প্রোডাক্টের কোয়ালিটিটা কিন্তু ভালো হবে। সেই জিনিসটা দেখেন আপনারা, এটা কিন্তু হ্যাভেলসের, এই যে দেখেন হ্যাভেলসের কিন্তু একটা ব্লেন্ডার নিয়ে আসলাম আপনাদের জন্য আমরা, 3টা জগের মিক্সার গ্রাইন্ডার। এই যে হ্যাভেলসের যে ব্লেন্ডারটা দেখতেছেন আপনারা, এটার মডেলটা হচ্ছে একেবারে ইউনিক একটা মডেল। এটার মডেল নাম হচ্ছে আপনার মোমেন্টা, ঠিক আছে? প্লাস এখানে লেখা আছে দেখেন 3 জার মিক্সার গ্রাইন্ডার, এবং এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 900 ওয়াট, ঠিক আছে? এবং 100% কোয়ালিটিফুল ব্লেন্ডার, এবং লেখা আছে এখানে দেখেন যে মেড ইন ইন্ডিয়া। আর এই যে এটার ভিতরে দেখেন আপনারা শুকনো হলুদ করতে পারবেন, মরিচ করতে পারবেন, মানে এইটার ভিতরে করা যাবে না এমন কোনো শব্দ নাই ইনশাল্লাহ। এটার এমন একটা গুণ আছে, আমি ভিডিওর মাঝখানে আপনাকে দেখাই দিব, যে আপনারা অনেকে ভয় পান যে ভাই প্লাস্টিকের বুশ হলে মোটর রানিং অবস্থায় আমরা দিলে এটা ভেঙে যায় কিংবা নষ্ট হয়ে যায়, তাই না? এটা রানিং অবস্থায় আপনারা ডাইরেক্ট এটা বসাতে পারবেন, এটা ভাঙবেও না ফাটবেও না, আমি সেই জিনিসটা দেখাবো। আর এখানে যদি আপনারা একটা জিনিস দেখেন যে হ্যাভেলসের অথেন্টিক প্রোডাক্ট আপনি কিভাবে বুঝবেন, এখানে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডে আপনারা এসে যখন ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এবং এটা অরিজিনাল না হলে আপনাদেরকে আমরা 5 লাখ টাকা জরিমানা দিব। আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, যে ভাই এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তো জোর গলায় বলতেছি যদি কখনো 2 নাম্বার প্রমাণ করতে পারেন তাহলে ভিডিও উপলক্ষে বলি আপনাদেরকে যে আমি 5 লাখ টাকা দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন যে এই প্রোডাক্ট কখন আপনার 2 নাম্বার আমরা সেল করি না। আর এই একটা আছে কিন্তু হ্যাভেলসের 4 জগের ব্লেন্ডার, আপনারা কিন্তু সবসময় দেখছেন 3 জগের ব্লেন্ডার। আজকে কিন্তু আরেকটা নতুন ব্লেন্ডার আসছে দেখেন, ফাইবারের জুস লাচ্ছি করার জন্য এই একটা। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে 3 জগের ভিতরে আপনার বড় একটা। তারপরে আপনার মিডিয়াম কিন্তু একটা আছে। তারপরে কি একটা ছোট কিন্তু আছে আপনার শুকনো মশলা করার জন্য। আর এই মোটরটা আপনার এখানে যদি দেখেন হ্যাভেলস 800 ওয়াট পাওয়ারফুল হেভি ডিউটি মোটর পাওয়ার হান্ট, এটা আগে ছিল 3 জগ, এখন আইসে হচ্ছে আপনার 4 জগ, এবং 100% কিন্তু আপনার বেয়ারিং মোটর এবং 100% কপার মোটর। আপনারা মোটর আইসা খুইলা তারপরে আপনারা দেখে নিন যে এই ব্লেন্ডারটা 4 জগের ব্লেন্ডারটা কতটা চমৎকার এবং কত সুন্দর। আর এইটার কালারটা দেখেন একেবারে 2023-এর নতুন, একেবারেই নতুন। আর এইটার ভিতরে আপনি কি করতে চান, আচ্ছা দাঁড়ান 1 মিনিট আমি আপনাকে দেখাচ্ছি। সবচাইতে মানে শক্ত জিনিসটাই হচ্ছে কি হলুদ। হলুদ। এরপরে কিন্তু আর কিছু নাই। অনেকে ইটা গুঁড়া করে দেখায়, তো সেক্ষেত্রে এটা তো আর খাওয়া সম্ভব নয়, সেটা দেখানো ঠিক হইব না আমার মনে হয়। তো সেক্ষেত্রে এই যে আছে কিন্তু হলুদ কিন্তু আমরা ভাঙবো না। আর আমি একটু দেখায় দেন, আমি আপনাকে দেখাচ্ছি। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় হলুদ কিন্তু আমরা গুঁড়া টুরা করে দিই, তাই না? তো আমরা কিন্তু আজকে হলুদ গুঁড়া করব না, এখানে দেখেন একটা একটা করে দিব, একদম আনাম দিব। আস্ত হলুদ এই একটা, এই যে একটা, আপনার ভালো ভালো দেখা দিই, মোটা দেখা দিই, ঠিক আছে? এই যে সবগুলো আস্তা হলুদ এখান থেকে মনে করেন এই জায়গাটা এভাবে দিয়ে দিলাম, পাইছেন? আনাম নাকি ভাঙছি ভাই? আনাম। আনাম দিছি না? তো অনেক সময় দেখবেন যে ব্লেন্ডারটা করতে গেলে আপনাদের কিন্তু একটু হাত দিয়ে চেপে রাখতে হয়, এভাবে ঢাকনাটা ধরে রাখতে হয় না। আজকে যে ব্লেন্ডার দেখাবো আপনাকে, এটা কিন্তু হাত দিয়ে ধরে রাখার দরকার নেই, এটা কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আপনার লক সিস্টেম। একটু দেখেন
এই যে এখানে দেখেন এই জায়গায় কিন্তু লক আছে, আর এই জায়গায় কিন্তু একটু কাটা কাটা দেখা যাচ্ছে না? একটু যদি দেখেন এটা এইভাবে যখন আপনি বসায় দিবেন, এই যে অলরেডি কিন্তু লক হয়ে গেছে, আর ভিতরটাও এইভাবে আপনি বসায় দিতে পারবেন। এই যে লক সিস্টেম। এখন যদি একটু চালায় আপনাদেরকে দেখাই তাহলে ইনশাল্লাহ অনেকটাই শেষ, তারপর আরেকটু করে তাহলে আপনি বুঝতে পারবেন যে এনাম হলুদটা আসলে কিভাবে করা যায়। ধরেন আমি এখানে 40 সেকেন্ড চালাইছি, আপনারা মনে করেন প্রপারলি 2 মিনিট চালায় নেবেন। তো অবশ্যই যদি 2 মিনিট চালায় নেন, একদম 100% যে পিওর যে হলুদরা হয় সে হলুদরা কিন্তু আপনার এখানে হবে। এখন একটু যদি আমি আপনাকে দেখাই, হবে কি ভাই, হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দিছি কি আনাম হলুদ, আপনারা পাইছেন কি পাউডার হলুদ। পাউডার হলুদ, ঠিক আছে। এই একটা সুবিধা হচ্ছে এটার জন্য আপনার মানে বেস্ট একটা জিনিস, মানে হলুদ টলুদ আপনি ইজি ভাবে কিন্তু এটার ভিতরে করতে পারবেন। যেহেতু এটার ভিতরে হলুদ হইছে, এর মানে হচ্ছে আপনি বাংলাদেশের সব ধরনের মশলাই আপনার এটার ভিতরেও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ওইটার ভিতরেও করতে পারবেন। ঠিক আছে, ইজি ভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা বলছিলাম যে রানিং অবস্থায়, এটা কিন্তু আপনারা রানিং অবস্থায় অবশ্যই মোটর ডাইরেক্ট বাটি বসাতে পারবেন, সেটাও দেখা দিতেছি। সেটা আপনারা কিভাবে বসাবেন যে মোটরের বুশের কোনো ক্ষতি হবে না, আমি একটু দেখায় দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এই হলুদটা দেখছেন কত চমৎকার হয়েছে ভাই, আপনি দেখে দিলাম এখানে হলুদ, সমস্যা নেই। এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু চলতেছে, চালাচ্ছি, হ্যাঁ 3 স্পিডে চলতেছে। তো 3 স্পিডে যখন চলতেছে, এই যে বাতিটা এখানে দেখেন, বাড়িটা যদি এখানে থাকে, এটা যদি এভাবে দেখেন, সামনে দেখেন, এই দেখেন এটা বসায় দিলাম, আমার এটা কোন অবস্থায় এটা চলতেছে, বাহ। আমার এটা যদি আপনি এখানে দেখেন, এটা বলে বাড়ি কিন্তু ঘুরতেছে, মোটর ঘুরতেছে, আবার যদি বসায় দেখেন আপনারা দেখেন ঠিক আছে, বাহ। এই দেখেন এটা কিন্তু যেভাবে ঘুরছে, এই যে দেখেন এখানে দেখেন এইভাবে যেভাবে ঘুরে এটা ঘুরাইতে পারবে, এটা কিছু হবে না। রানিং অবস্থা বাকি দেওয়া যেতে পারবে। আবার এই যে রানিং অবস্থা এভাবে বসে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। ক্লিয়ার? এখন আপনি দেখেন তো এই জায়গায় কোনো ক্ষতি হয়েছে কিনা। এটা তো স্টিলের না, এটা কিন্তু ফাইবারের, এখানেও কোনো ক্ষতি হবে না, এখানেও কোনো ক্ষতি হবে না, আপনার বিন্দু পরিমাণ কিন্তু স্কেচ পড়বে না। ঠিক আছে, এটা হলো মোমেন্টা ব্লেন্ডার। এই মোমেন্টা ব্লেন্ডার আপনি মনে করেন একটা যদি কিনেন, ইনশাল্লাহ একটা ব্লেন্ডার আপনারা 10 বছর ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 4 জগের। তো এই মোটরটার হচ্ছে কিন্তু কোম্পানি থেকে ফুল 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মোটর 5 বছরের ভিতরে যদি আপনার মোটর জ্বলে যায়, পুড়ে যায়, সম্পূর্ণ মোটর আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। ঠিক আছে, আর এটা তো কোম্পানি থেকে দেওয়াই আছে, 5 বছর আগে থেকেই দেওয়া। এটাও 5 বছরের মোটর গ্যারান্টি, এটাও 5 বছরের মোটর গ্যারান্টি, এটাও 5 বছর সার্ভিস ফ্রি, এটারও 5 বছর সার্ভিস ফ্রি। এখন আসেন এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। এইটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 10,500 টাকা। এটা আমরা হ্যাভেলস এর ব্লেন্ডার, যেহেতু এটা আপনাদেরকে ডিসকাউন্ট বাদ দিয়ে এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার 9,350 টাকা। ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস, এটা হচ্ছে 9,350 টাকা। আর এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 8,950 টাকা। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে রাখবো হচ্ছে আমরা 8,350 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনারা ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভিজে গেতেছি আপনাদের জন্য ভিডিও করতে করতে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর এই হচ্ছে ঠিকানাটা। এখানে আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বারগুলো দেওয়া থাকবে। সুমাইয়া ট্রেডার্স 140 141 নম্বর দোকান, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ভাই বেশি বলতে পারতেছি না, মানে ঘামাই গেতেছি। অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।